হ্যালো ট্রাভেল শুটার্সের বন্ধুরা, আজকে একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে এলাম। অনেক দিন ধরে প্রশ্ন আসছে যে রকেট কিভাবে মহাকাশে যায়, তাতে কি জ্বালানি ব্যবহার করা হয় সমস্ত নিয়ে। আমি এই ভিডিওটা শুরুতেই সবার প্রথম মহাকাশ সম্পর্কে একটুখানি অবগত করে দেব। পৃথিবীর উপরেই রয়েছে ট্রপোস্ফিয়ার, বায়ুমণ্ডল বলতে পারেন। এখানেই মেঘ বৃষ্টি তৈরি হয় এবং এই যে ট্রপোস্ফিয়ার, এর মধ্যে কিন্তু বেলুন বা সাধারণ যে এয়ারোপ্লেন চলে সেগুলো এই ট্রপোস্ফিয়ারে, হেলিকপ্টার বলতে পারেন, কিংবা আমরা ড্রোন ওড়াই, ঘুড়ি ওড়াই, সমস্তটাই ট্রপোস্ফিয়ারে। এই ট্রপোস্ফিয়ারের উপরেই আছে ওজোন স্তর বা ওজোন লেয়ার, আর তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার। সেখানে আবার চলাচল করে যে যুদ্ধ বিমান, জেট বিমান, আমাদের বিভিন্ন যুদ্ধের যে অস্ত্রশস্ত্র বয়ে নিয়ে যায় বিমানগুলি, সেগুলো মানে ফাইটার জেট বলতে পারেন। তার উপরে মেসোস্ফিয়ারের উপরে আছে কার্মান লাইন। এটি পৃথিবীর মানে ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে। এই কার্মান লাইনের উপর থেকে শুরু হয় মহাকাশ বা মহাশূন্য, এবং কার্মান লাইন পেরোতেই থার্মোস্ফিয়ার, যেখানে মোটামুটি সব থেকে নিচে যেই স্যাটেলাইটগুলো থাকে সেগুলো এই থার্মোস্ফিয়ারে থাকে। আর এর থেকে তো অনেক দূরে দূরে অনেক স্যাটেলাইটকে তো পাঠানোই হয়। তারপরে এক্সোবেস এবং তারপরে এক্সোস্ফিয়ার। তো এই যে কার্মান লাইন, এই কার্মান লাইন থেকে শুরু মহাশূন্য। আমরা জানি যে কোনো কিছুকে উপরের দিকে ছুঁড়ে দিলে পৃথিবীর মহাকর্ষ বলের কারণে তা নিচের দিকে নেমে আসতে বাধ্য। রকেটকে লঞ্চ প্যাড থেকে ছুঁড়ে দেওয়ার পর পৃথিবীর অভিকর্ষ বলের বিপরীতে উপরের দিকে উঠে কার্ম্যানের দাগ অতিক্রম করে মহাশূন্য পর্যন্ত পৌঁছতে প্রয়োজন প্রচুর পরিমাণ বিপরীতমুখী বল এবং প্রচুর জ্বালানি। উদাহরণস্বরূপ বলা যায়, বর্তমানে উড়োজাহাজে ব্যবহৃত একটি শক্তিশালী ইঞ্জিন হচ্ছে বোয়িং কোম্পানির GE9X। এর বল হচ্ছে 4,70,000 নিউটন। নিউটন মানে বলের একক। আর যে রকেটটি ব্যবহার করে মানুষ চাঁদে পৌঁছেছিল, স্যাটার্ন V, তার ইঞ্জিনের বল ছিল 67 লক্ষ নিউটন, অর্থাৎ বর্তমান পৃথিবীর সর্বোৎকৃষ্ট উড়োজাহাজ ইঞ্জিনের থেকেও 14 গুণ বেশি। কিভাবে রকেট এই পরিমাণ বল তৈরি করে? রকেটের মূল শক্তি হচ্ছে তার ইঞ্জিন। আমি ইঞ্জিন সম্পর্কে বলবো। প্রথমে বলে রাখি, ইঞ্জিন দু রকমের, সলিড স্টেট আর একটা হচ্ছে লিকুইড স্টেট। বা লিকুইড স্টেটের পুরো নাম হচ্ছে লিকুইড প্রোপাল্যান্ট রকেট প্রোপালশন সিস্টেম। রকেট ইঞ্জিনে যে যন্ত্রাংশগুলো থাকে সেগুলো হচ্ছে, ধরুন, এক, জ্বালানি ধারক বা ফুয়েল ট্যাঙ্ক, যেখানে জ্বালানি হিসাবে তরল হাইড্রোজেন কিংবা গ্যাসোলিন থাকে। 2, জারক ধারক মানে অক্সিডাইজার ট্যাঙ্ক। অক্সিডাইজার এমন এক ধরনের রাসায়নিক পদার্থ যা দহনে সহায়ক, মানে এই জ্বালানিতে সাহায্য করে জ্বলতে জ্বালানিকে। রকেটের ক্ষেত্রে অক্সিডাইজার হচ্ছে তরল অক্সিজেন, যা রকেট ইঞ্জিনে জ্বালানিকে পুড়তে সহায়তা করে। কিন্তু মহাশূন্যে অক্সিজেন বা অন্যান্য অক্সিডাইজার নেই, তাই রকেটকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সাথে করেই নিয়ে যেতে হয়। এরপর আসি 3, টার্বো পাম্প। এটা এমন এক ধরনের যন্ত্র যা প্রবল চাপে তরল জ্বালানি ও জারককে দহন কক্ষের দিকে ঠেলে দেয়। 4, নিয়ন্ত্রণ চাবি বা কন্ট্রোলিং ভালভ। ইঞ্জিনের এই অংশটি দহন কক্ষে জ্বালানি প্রবাহ নিয়ন্ত্রণ করে। 5, দহন কক্ষ। নামটা শুনেই বোঝা যাচ্ছে এই কক্ষে তরল জ্বালানি এবং অক্সিডাইজারের মধ্যে রাসায়নিক বিক্রিয়ায় তরল জ্বালানি দহনের ফলে উৎপন্ন হয় বিপুল পরিমাণ গ্যাস, যাকে বলা হয় এক্সস্ট। আর তারপর 6, বহির্গমন নল বা নজল। এই বিপুল পরিমাণ গ্যাস যে নল দিয়ে বাইরে নির্গত হয় তাকে বলা হয় বহির্গমন নল। এটা একদম রকেটের নিচের অংশ। এখন দেখা যাক রকেট ইঞ্জিন কিভাবে কাজ করে। রকেট ইঞ্জিন যে বৈজ্ঞানিক তত্ত্বের উপর ভিত্তি করে কাজ করে সেটা আমরা সবাই জানি, নিউটনের চিরায়ত বলবিদ্যার সূত্রগুলো। এক্ষেত্রে তৃতীয় সূত্রটির প্রভাব তুলনামূলকভাবে একটু বেশি। নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ায় একটি সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। ধরুন, আমার কাছে একটি হাওয়া ভর্তি ফুলানো বেলুন আছে এবং বেলুনের মুখটি রাবার ব্যান্ড দিয়ে আটকানো।
এখন আমি যদি বেলুনের মুখ থেকে হঠাৎ রাবার ব্যান্ডটা টান দিয়ে খুলে দিই, তখন বেলুনটি সব বাতাস বের না হওয়া পর্যন্ত বিভিন্ন দিকে ছুটতে থাকে। এখানে যেটা ঘটেছে, কিছু বাতাস বেলুনের মধ্যে ঢুকিয়ে একটি বহির্মুখী চাপ সৃষ্টি করা হয়েছে। এই বাতাস একটু বের হওয়ার জায়গা পেলেই প্রচণ্ড বেগে বাইরে চলে আসে এবং যেদিকে বাতাস বেরোচ্ছে বেলুনটি তার বিপরীত দিকে ছুটতে থাকে। এক্ষেত্রে বেলুনটির রাবার ব্যান্ড খুলে গ্যাস বের করে দেওয়া ক্রিয়া এবং যার ফলে বেলুনের বিপরীত দিকে ছুটতে শুরু করা, এটা বিপরীত ক্রিয়া, মানে অ্যাকশন এবং রিঅ্যাকশন। রকেটের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। জ্বালানি ধারক থেকে, মানে জ্বালানি ট্যাঙ্ক থেকে তরল জ্বালানি এবং জারক ধারক, মানে যেটা অক্সিডাইজার বললাম, তরল অক্সিজেন, সেই তরল জারক টার্বো পাম্পের মধ্যে দহন কক্ষে প্রেরণ করা হয়। দহন কক্ষে তরল জ্বালানি এবং জারকের রাসায়নিক বিক্রিয়া দহনের ফলে উৎপন্ন হয় উচ্চ তাপমাত্রা, প্রবল ভরের গ্যাস এবং অগ্নিশিখা। এখানে প্রবল ভরের গ্যাস কথাটা কেন বললাম, তার কারণ রকেটে যে পরিমাণ জ্বালানি ব্যবহার করা হয় সেটা রকেটের সামগ্রিক ভরের 85% থেকে 90%, মানে টোটাল রকেটের যা ওজন তার 85 থেকে 90%ই হচ্ছে এই ফুয়েল আর অক্সিডাইজারের ওজন। গাড়ির ক্ষেত্রে কিন্তু গাড়ির যে মোট ভর তার 4% এবং জাহাজের ক্ষেত্রে 3% জ্বালানি ভর্তি করা হয়। জ্বালানি যখন কঠিন বা তরল অবস্থা থেকে পোড়ার পর গ্যাসীয় অবস্থা ধারণ করে, তখনও জ্বালানির ভরের কোনো পরিবর্তন হয় না। যদি 1 পাউন্ড জ্বালানি পোড়ানো হয়, তবে নজেল দিয়ে ওই 1 পাউন্ড সমমানের উচ্চ তাপমাত্রার, উচ্চ চাপের ও প্রচণ্ড গতির গ্যাস বের হবে। এই ঘটনাতে শক্তির ধরন বদলায়, ভর বদলায় না। একই সাথে এই গ্যাস দহন কক্ষের একটি ছিদ্র দিয়ে প্রবল বেগে বেরিয়ে আসতে থাকে, একে বলা হয় থ্রোট, এবং অবশেষে বহির্গমন নল দিয়ে এই প্রবল ভরের গ্যাস এবং অগ্নিশিখা বাইরে নির্গত হয়। এখানে দহন কক্ষে রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপাদিত প্রবল ভরের গ্যাস যে উচ্চ চাপের সৃষ্টি করে, মানে হাই প্রেশারের সৃষ্টি করে, সেটা একদিকে গ্যাস, অগ্নিশিখা ইত্যাদিকে দ্রুত গতিতে পেছনের দিকে বের করে দেয়। এটা ক্রিয়া, আর তার প্রতিক্রিয়ায় সৃষ্ট বল রকেটকে উপরের দিকে ধাক্কা দেয়, যার ফলে রকেট উপরের দিকে ছুটে চলে। যে বল রকেটকে ধাক্কা দিয়ে উপরের দিকে উঠিয়ে নিয়ে যায় তাকে বলা হয় থ্রাস্ট। ক্রিয়ার ফলে প্রতিক্রিয়ায় এই ইঞ্জিন চলে বলে রকেট ইঞ্জিনকে বলা হয় রিঅ্যাকশন ইঞ্জিন, আর এই পুরো প্রক্রিয়াকে বলা হয় রকেট প্রোপালশন সিস্টেম। তবে কি একটি রকেটের মধ্যে একটি মাত্র এরকম সিস্টেম থাকে? না, একটি রকেটকে একটা বিশাল দূরত্ব অতিক্রম করার জন্য যে গতিবেগ দরকার তা কিন্তু এক স্তরের, মানে সিঙ্গেল স্টেজ সেই রকেট দিয়ে সম্ভব নয়। তাই বিশাল দূরত্ব অতিক্রম করার সুবিধার্থে রকেটকে কয়েকটি স্তরে ভাগ করা যায়। ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ। প্রত্যেকটি স্টেজের রকেটের নিজস্ব জ্বালানি এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে, মানে প্রতিটার মধ্যেই কিন্তু এই জারক এবং জ্বালানি এবং সমস্ত বিষয়টাই থাকে। সাথে আরেকটি যন্ত্রাংশ থাকে যাকে বলা হয় বুস্টার। বুস্টারটা নিয়ে আমি পরে আসছি। প্রথম এবং দ্বিতীয় স্তরের কাজ হয়ে গেলে সেগুলো সর্বশেষ স্তর থেকে আলাদা হয়ে যায়। পরে শেষ স্তরটি পেলোড হিসাবে নভোযান কিংবা কৃত্রিম উপগ্রহকে মহাশূন্যে নিয়ে যায়। এতক্ষণ আমি যে আলোচনা করলাম তা কিন্তু পুরোটাই রকেট ইঞ্জিনের লিকুইড প্রোপালেন্ট রকেট প্রোপালশন সিস্টেম। কিন্তু এছাড়াও কঠিন জ্বালানি, মানে সলিড ফুয়েল রকেট প্রোপালশন সিস্টেম, সেটিও কিন্তু বহুল প্রচলিত। কঠিন জ্বালানির রকেটে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় গান পাউডার। এটা সাধারণত সালফার চারকোলের মিশ্রণ, এবং জারক হিসেবে ব্যবহৃত হয় পটাশিয়াম নাইট্রেট। এরা সাধারণত তরল জ্বালানির রকেটের সহায়ক হিসাবে ব্যবহৃত হয়, যাদেরকে বলা হয় বুস্টার। সাধারণত প্রাথমিক স্তরেই বা প্রথম স্তরে তরল জ্বালানির রকেটকে উড়াতে সাহায্য করে। যখন জ্বালানি শেষ হয়ে যায় তখন এরা খসে পড়ে যায়। একে বলা হয় বুস্টার ইঞ্জিন কাট অফ। বেশ কিছু ক্ষেপণাস্ত্র বর্তমানে কঠিন জ্বালানির রকেট ইঞ্জিন ব্যবহার করছে। কঠিন জ্বালানির রকেট পৃথিবীর সর্বপ্রথম রকেট। আজকে আমরা এই কালী পুজো, দেওয়ালি, এমনকি ঈদেও যে আতশবাজি ওড়াই, রকেট ছাড়ি, সেগুলো কিন্তু কঠিন জ্বালানির রকেটেরই আদি রূপ। এগুলোতে গান পাউডারই ব্যবহার করা হয়। শুরুতে রকেটের ব্যবহার ছিল শুধুমাত্র সামরিক ক্ষেত্রে, এবং তারা বুঝতে পেরেছিল
যে গান পাউডারের বিস্ফোরণের ফলে নির্গত গ্যাস অপেক্ষাকৃত বড় ধরনের টিউবকেও ছুঁড়ে ফেলতে সক্ষম। চীন, ভারত প্রভৃতি জায়গাতে এই ধরনের টিউবের ব্যবহার ছিল। তো এই হচ্ছে গিয়ে জ্বালানি, এবং এইভাবেই রকেটের ইঞ্জিন কাজ করে এবং উড়ে চলে যায় অনেক দূরে, আমাদের চোখের বাইরে, এবং সমস্ত স্তর পেরিয়ে, বায়ুমণ্ডল পেরিয়ে, কার্মেন লাইন পেরিয়ে একদম মহাকাশে। এই হচ্ছে টোটাল বিষয়। অনেক দিন ধরেই অনেকে আমাকে এই বিষয়ে একটা ভিডিও বানাতে বলেছিল, তাই বানালাম। আশা করি এই শিক্ষামূলক ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে লিখবেন আপনার মতামত। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।